ট্রেনের এই জানলায় অতিরিক্ত রড থাকে কেন? শুনলে চমকে যাবেন আপনি। চলুন আমরা এই ভিডিওটিতে এই সম্পর্কে জেনে নেই। রেলের অদ্ভুত কিছু নিয়ম আছে যা আপনাকে চকিত অবাক করে দিতে পারে। তেমনি একটি অদ্ভুত বৈশিষ্ট্য আজকের ভিডিওটিতে বলবো, সেটি জানলায় দেখা যায়। জানেন ট্রেনের দরজা লাগানো যে জানলা, সেটিতে কেন এত বেশি পরিমাণে রড দেখা যায়? রেলের যাত্রাপথ গোটা দেশে বিভিন্ন অঞ্চলে বিস্তৃত। লাখ লাখ মানুষ রেল দিয়ে যাতায়াত করেন। দিন রাতে সবসময় যাত্রাপথ সচল থাকে রেলের। সেই সময়ে নিরাপত্তা অবশ্য প্রয়োজনীয়। আর সেই বিষয়টির কথা মাথায় রেখেই রেলে এই বিশেষ ব্যবস্থা করা হয়ে থাকে। সাধারণত অনেক সময়ে রাতে ট্রেন যাতায়াতের সময় দুষ্কৃতীদের হাতে পড়ার সম্ভাবনা থাকে। কোনো চোর ডাকাত যাতে ট্রেনের দরজার পাদানিতে দাঁড়িয়ে জানলা থেকে কিছু তুলে না নিতে পারে, সেই কারণে দরজার কাছের জানলাটিতে এই বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।